তো নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি সর্ষে আর পোস্ত বাটা দিয়ে ভোলা মাছের ঝাল। তো এখানে দেখো 10 পিস ভোলা মাছ আছে, মিডিয়াম সাইজের। মাছগুলোকে এত আমি কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই ভোলা মাছের ঝাল করার জন্য আমার যা যা লাগবে, কাঁচা লঙ্কা আছে কয়েকটা, এখানে আছে আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, 1 চামচ লাল শস্য, 1 চামচ সাদা শস্য আর 1 চামচ পোস্ত আছে। বেটে আমি এটাকে সেঁকে নিয়েছি। আর আছে 1 বাটি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, এখানে 2 রকম লঙ্কার গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়োও আছে, আছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ। আর এখানে গরম মশলাও আছে। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে আর মাছগুলোকে আমি ভালো করে ভাজা করে নেব। দুই পিঠে কিন্তু ভালো করে উল্টে ভাজা করে নিতে হবে। দেখো মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরকমভাবেই কিন্তু 2 পাশ উল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর যেহেতু অনেকটাই মাছ ভাজার তেল কিন্তু রয়ে গেছে, ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। তো প্রথমেই আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে নেড়ে নিতে হবে। আর এবারে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। পেঁয়াজ রসুন আর আদা আমি বেশ কিছুক্ষণ কষে নিয়েছি। আর এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। আবারও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। তো সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এবার অ্যাড করব 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1/2 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1/2 চামচ, 2 রকম লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি, হলুদ গুঁড়ো 1 চামচ, লবণ 1 চামচ। আবারও সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। আর কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেব। ভালো করে কষে নেওয়ার পর আমি সর্ষে আর পোস্ত দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়েছি। আর কিছুটা জলও অ্যাড করেছি। আর এখন আমি 5 মিনিট ঢেকে রাখবো। তো 5 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। দেখো ঝোলটা ফুটতেও শুরু করেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে আমার ভোলা মাছের ঝাল প্রায় কমপ্লিট। আর এখন আমি অ্যাড করব 1/2 চামচ গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে আমার ভোলা মাছের ঝাল কমপ্লিট। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্টস করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।